फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल आमी तनुश्री आज के निये चले एसेछि एकटा नतून भिडियो। तो आज के कोनो ब्लग नय, आज के आमी निये एसेछि एकटा रेसिपि। आज के बानाबो आज के आमी चिकेन चिल्ली। तो नर्माली आमरा होटेलेते गिये चिकेन चिल्लीटा अर्डार करेई थाकि। तो होटेलेर मतोई टेस्टी कि करे बाड़ीते बानानो जाय सेटा आमी आजके तोमादेर संगे शेयार करब। आमी जेभाবে बानाई सेटा तोमादेरके शेयार करछि। तो चलो जाई किचेनेते। तो चलो शुरू करी चिकेन चिल्ली रेसिपि। एर जोन्नो निये निয়েছি আমি चिकेनटा छोटो छोटो पिसे केटे निয়েছি, बोनलेस चिकेन आछे। एबार एते दिए देब मशलागुलो। प्रथमेई दिए दिচ্ছি परिमाण मतो नुन, और दिए देब ভিনিগার, एते दिচ্ছি लंका गुঁড়ো, आदा रसुनेर पेस्ट, एते दिए देबो एकटा डिम, एबार एटाके भालो करे मिक्स करे नेब। एबार एते देब कर्नफ्लावर, और दिচ্ছি ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা দিলাম আমি। আর এতে কালার হওয়ার জন্য আর টেস্টও ভালো হবে তো এতে দিয়ে দিচ্ছি আমি সয়া সস। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। देखो এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এই ম্যারিনেটটা আমি ম্যারিনেট করে এটাকে আধ থেকে পৌনে 1 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। देखो চিকেনটা আমি 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটাকে তেলে ভেজে নেব। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে চিকেনগুলো দিয়ে দেব। তোমরা চাইলে চিকেনের পিসগুলো আর একটু বড়ও নিতে পারো। আমাদের বাড়িতে সবাই এরকম ছোট পিসই পছন্দ করে, তো আমি সেই জন্য ছোট পিস নিয়েছি। এক এক করে চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। দেখো চিকেনটা একদিকটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দেব। উল্টে আর একদিকটাও ভালো করে ভেজে নেব এরকমভাবে। দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেবো এগুলোকে। দেখো যে তেলটা কড়াতে ভাজার জন্য নিয়েছিলাম সেই তেলটা আমি যেটা বেশি ছিল সেটা একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর যতটা দরকার তেলটা রেখেছি কড়াইতে।
তেলটা গরম হতে দিয়েছি, ততক্ষণ তেলটা গরম হোক। আমি বাটিতে নিয়ে নিয়েছি একটু টমেটো সস, একসাথে সব সসগুলো মিক্স করে নেবো। প্রথমে আমি বাটিতে নিয়েছি টমেটো সস আর কর্নফ্লাওয়ারটা 1 চামচ, আর সাথে নেব চিলি সস, আর দেব সয়া সস। এবার এতে সামান্য জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখো এটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি, এটা রেখে দিচ্ছি। আর গ্রেভির জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি আর কিছুটা ধনেপাতা। চলো তো এবার দিয়ে দিই পেঁয়াজগুলো, পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। প্রথমে ক্যাপসিকামটা দিচ্ছি, এবার এতে দিয়ে দেবো আদা রসুন কুচি। দিয়ে এটাকে 1 মিনিট নাড়াচাড়া করে নেব, যাতে সামান্য কাঁচা ভাবটা হয়ে যায়। তো চলো এবার দিয়ে দিই পেঁয়াজ কুচি, এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু কমই দেবো, কারণ আমি সয়া সস ব্যবহার করেছি, সয়া সসে নুন থাকে। পরে টেস্ট করে যদি আবার লাগে তো আবার তখন দিয়ে দেবো। এটা খেতে পুরো হোটেলের মতন হয়, বাড়িতেই তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারো। ট্রাই করে দেখবে, খুব টেস্টি হয়। আমি তো বাড়িতে মাঝে মাঝেই বানাই এটা। এবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এটাকেও সামান্য নেড়ে নেব। সামান্য দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এটা যতক্ষণ রান্না করব গ্যাসটা জোরে দিয়েই করতে হবে, তো আমি গ্যাসটা জোরেই দিয়ে রেখেছি। এবার যেটা এই সস দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম, এটাকে ভালো করে নাড়িয়ে কড়াতে দিয়ে দেব। বাটিটাতে আর একটু জল দিয়ে এটাকেও নাড়িয়ে ভালো করে দিয়ে দেবো। বাটিটাতে লেগেছিল আর একটু সস, এটা দিয়ে দিলাম এতে। এতে আর একটু সামান্য জল লাগবে, তো আর একটু জল দিয়ে দিচ্ছি আমি। এটা ফুটে গেছে, এবার আমি এতে চিকেনগুলো দিয়ে দেবো, যেটা ভেজে রেখেছিলাম। দেখো এবার এতে দিয়ে দিচ্ছি এটা। এবার এটা 1-2 মিনিট কুক করলেই রেডি হয়ে যাবে। দেখো দেখতে হোটেলের থেকে কিছু কম হয়নি, খুব সুন্দর দেখতে হয়েছে। আমি ছোট ছোট পিস করি, কারণ এর মধ্যে ভালো করে গ্রেভিটা ঢোকে, খেতেও খুব ভালো লাগে। আর এটা চিকেনটা ভাজাও খেতে খুব ভালো লাগে, তো আমি কিছুটা চিকেন ভাজা খাওয়ার জন্য সরিয়ে রেখে দিয়েছি। এটাও আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। দেখো এটা রেডি হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো ধনেপাতা। এটাকেও মিক্স করে নেব। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো রেডি হয়ে গেল আমাদের চিকেন চিলি। কত সহজেই দেখো বাড়িতে রেডি হয়ে গেল চিকেন চিলি। তো চলো এটাকে এবার সার্ভ করি।
দেখো আমি চিলি চিকেনটা সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে, হোটেলের থেকে কিছু কম লাগেনি। কত সহজে রেডি হয়ে গেল আমাদের চিকেন চিলি। এইভাবেই আমি মঞ্চুরিয়ানও বানিয়েছিলাম, গোবি মঞ্চুরিয়ান যেটা, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চেক করে নিতে পারো। তো এর উপরে আমি লাস্টে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা, তো দেখতে আরও ভালো হয়ে যাবে, খেতেও টেস্টি লাগবে। তো দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেল আমাদের চিকেন চিলি রেসিপি। তো দেখলে তো কত সহজে বাড়িতেই বানানো যায় চিকেন চিলি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারো, আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, খুবই টেস্টি খেতে হয় এটা। এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।